নমস্কার বন্ধুরা, আইজ আইলাম আপনার লগে একটু আলাপ করণের লাগিয়া। আইজ আমি রয়না মাছের ঝাল রাঁধছি, সেইটাই আপনাদের লগে শেয়ার করবাম। তার আগে এই রয়না মাছ নিয়ে একটা কিস্সা কই। আমার ঠাকুমা এই কিস্সাটা কইতু। একদিন হয়েছে কি, সব মাছরা একটা নিমন্ত্রণ বাড়ি যাইতাছে। এর লগে হের দেখা হয়, এরে দেখে কথা কয়, হেরে দেখে কথা কয়। রয়না মাছের সঙ্গে দেখা হয়েছে কালবাউস মাছের। আমাদের দেশে আবার রয়না মাছরে কয় ভেদা মাছ। কালবাউস মাছ রয়নারে দেখে চেঁচাইছে, কই যাও রে ভাই ভেদা। ভেদা হুন্যা এমন রাগ হইছে, হ্যার হে দিয়ে তা আইছেই না। কারণও আছে, তার অনেক নাম। ভেদা, বেদুরি, নয়না, দশ, বনপর্বতা, আরো হাজার নাম। সেই লাগিয়া মুখ বেখায় চলে গেছে। পথে দেখা হয়েছে রৌ মাছের সঙ্গে। রৌ মাছ হইল এই দেশের রুই মাছ। হ্যাঁ বেজারার দেখকেই ডাকছে, কই যাও রে ভাই বনপর্বতা। হেই শূন্যা বেজার খুব খুশি। হ্যাঁ গিয়া তাড়াতাড়ি কয়, বড়ই জানে বড়র মর্যাদা। কাইলা না ফেদা, হেও কিনা আমারে কয় বেদা। রৌ মাছ তাই শূন্য একটু মুস্কি হাসা চলে গেছে। রয়না বুঝতেও পারছে না যে সে নিজেও শুরু হয়ে গেছে। সে কালবাউসে কইছে কাইলা না ফেদা। যে অন্যের সম্মান দিতে জানে না, সে কি করে সম্মান পাইব। আসল কথা হেইডাই। যাজ্ঞা ধান বানতে গিয়া শিবের গীত গাইলাম আর হি। কিসা কইতে কইতে তো পাক প্রায় শেষই হয়ে গেল। কিছুই না, একটু পেঁয়াজ, আদা, রসুন বাজ্যা, দোকানের গুড়া হরু দিয়া পাকটা করলাম আর কি। একটু গরম জল দিয়া দিলাম। ঝোলটা ফুটতে উঠলে 3টা কাঁচামরিচ দিয়া ভাজিয়া রাখা মাছগুলি দিয়া ভালো করে মিশাই দিলাম। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব। সব কিছু মিশাইয়া দিয়া ঢাইকা 1 মিনিট রান্না করে নিয়াম। 1 মিনিট পরে ঢাকনাটা খুললা দেখলাম রান্নাটা বেশ বালা মাহা মাহা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা ছড়াইয়া দিয়াম। রান্নাটা হয়ে গেল। আপনারাও এরম করে বানাইয়া দেখেন। আমার দেশের রান্না, যদিও আমি দেশে করি নাই, আমার ঠাকুমা মায়েরা করছে। তারা তো কিনা হরু দিয়া করছে না, তারা বাড়িতে বাডা হরু দিয়াই রাঁধছে। এখন কাজের সুবিধার জন্যে আমরা কিনা হরু দিয়াও করি। একবারে এইভাবে মাছের হরুয়াটা রাঁধতে দেখেন, হক গলে হাত 4টা খাইব।